আসসালামু আলাইকুম গাইজ, কি অবস্থা সবার? কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমরা চলে আসছি যে নাটোরের মৌচাক স্টার হোটেলে, এবং আগেরটার পাশেই হচ্ছে মৌচাক স্টার হোটেলে হয়েছে আর কি এটা। সো এখানে অনেক উন্নত মানের ভালো খাবার দাবার পাওয়া যায় শুনছি। সো এই জন্যে আমরা ভাবলাম যে যাই একটু মৌচাক স্টার হোটেলে গিয়ে টেস্ট করে আসি যে এখানকার খাবার দাবারের মান কেমন, এবং আসলে সবাই কতটা পছন্দ করবে। এই জন্যেই মূলত আসা। দেখতে থাকেন ভিডিওটা। আমরা এখন মৌচাকে আসছি। এটা নতুন হয়েছে মৌচাকে, আরেকটা মৌচাক স্টার হোটেল। আগে হচ্ছে মৌচাকে ওখানে মিষ্টি পাওয়া যেত বিভিন্ন ধরনের। তো এখন এখানে খাবার দাবার পাওয়া যায়, রেস্টুরেন্ট টাইপ। তো এখানে অনেক ভালো খাবার দাবার পাওয়া যায় শুনছি। তো আসলাম, দেখা যাক কত ভালো খাবার দাবার পাওয়া যায়। আমরা কাচ্চি অর্ডার দিচ্ছি, দেখা যাক কেমন লাগে। ভিডিওটা দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। আমাদের সাথে আসছে হচ্ছে সাবির ভাই, তারপরে সাবির ভাইয়ের সাথে আসছে আর হচ্ছে আমাদের হাসিব, আমাদের ক্যামেরাতে আছে হচ্ছে রাকিবুল ইসলাম শান্ত। দেখতে থাকেন ভিডিওটা, আশা করি অনেক ভালো লাগে। থ্যাংক ইউ। সো এখন আমরা খাবারের জন্য ওয়েট করতেছি, এবং সাইডে আমি ভাবলাম ক্যামেরাটা একটু ঘুরাই নিয়ে হচ্ছে হোটেলটা দেখাই। সো সাইডে আঙ্কেল আন্টি জিজ্ঞেস করতেছে তোমাদের চ্যানেলের নাম কি? আমি বললাম যে সার্কেল 09। বললো যে ঠিক আছে, তোমরা ভালো করো, দোয়া রইল। সো তারপরে আমাদের খাবার দাবার চলে আসলো, এবং সাব্বির ভাই সবার আগেই বরাবরের মতো খাবার শুরু করলো, এবং তারপরে হাসিব শুরু করলো। এবং সাব্বির ভাই একবার মুখে দিয়েই বলতেছে যে খাবার অনেক ভালো লাগছে তার কাছে। আমি বললাম ভাই পুরোটা শেষ করেন, তারপরে বলেন যে কেমন লাগছে। তো আমাদের হাসিব আবার এর ভিতরে রিভিউ দেওয়ার চেষ্টা করতেছে। সে বলতেছে তার কাছে জিনিসটা একটু স্পাইসি লাগতেছে, মশলা বেশি। তারপরে ওটাতে কিন্তু মশলা ছিল না অত। যাই হোক, সে রিভিউ দেওয়ার চেষ্টা করছে, তার জন্য ধন্যবাদ। আর একটা জিনিস বলে রাখি, আমাদেরকে কিন্তু মনে হচ্ছিল একটু আদর আপ্যায়ন বেশি করে করা হচ্ছে, কেন জানি না। সব কিছু একটু বেশি বেশি এনে দিচ্ছিল, মানে খুব কখন কি লাগে না লাগে। এমনিতে তাদের ওয়েটাররা খুব কেয়ারফুল, কিন্তু আমাদের মনে হচ্ছিল যে একটু বেশি কেয়ার করতেছে, ব্যাপারটা এরকম। পরে ভাবলাম হ্যাঁ, হতে পারে, হয়তো বা ক্যামেরা ট্যামেরা দেখছে, হয়তো বা এই জন্যে খাবারের দাবার একটু ভালো করে দেওয়ার চেষ্টা করতেছে। যদিও খাবার দেওয়ার আগে বলে দিছিল যে ভাইদেরকে একটু ভালো করে খাবার দাবার দাও। সো এই জন্য হয়তো বা ওইটারা একটু বেশি কেয়ার করতেছে। হাফ প্লেট অনুযায়ী মাংসের পরিমাণটাও যথেষ্ট বেশি ছিল, এবং এই যে দেখতে পাইতেছেন, এবং সাথে একটা সুন্দর একটা আলু ছিল, যেটা কাচ্চিতে থাকবেই। কাচ্চি আলু ছাড়া অসম্পূর্ণ, আমাদের হাসিব এটাই বলতেছিল। এবং আমি দেখানোর চেষ্টা করতেছিলাম যে কয় পিস মাংস দিছে। হাফ প্লেট অনুযায়ী যথেষ্ট বেশি মাংস আমার কাছে মনে হয়েছে। সো এদিকে সাব্বির ভাই তার শ্যালো খুব আরামসে খাচ্ছে, কোনো কথাবার্তা নাই। ঠিক আছে, আমাদের শান্ত অনেকক্ষণ পরে বলতেছে যে আসলে চাটনিটা ভালো লাগতেছে কাচ্চির সাথে। সো আমি হাসিবরে বললাম, হাসিব তাহলে আমারে একটু চাটনি দিয়ে দাও। তারপরে হাসিব বললো আচ্ছা ঠিক আছে, যেহেতু আমার হাতে ক্যামেরা ছিল সো আমি নিতে পারতেছিলাম না। সো হাসিব আমারে চাটনি দিয়ে দিল। তারপরে আমি খাওয়ার পরে দেখলাম চাটনিটা ভালোই লাগতেছে। আজকে আমরা একটু লেট করে আসার কারণে মানে হোটেলে ভিড় অনেক কম, এই জন্য আমাদের ভিডিও করতে একটু সুবিধা হয়েছে। নাহলে অন্যান্য দিন অনেক ভিড় থাকে সন্ধ্যাবেলায়। আমরা একটু লেট করে গেছি, এই জন্য ভিড়টা একটু কম। এবং খাবার দাবার এখন প্রায় সবারই শেষের পথে, এবং আমিও ভাবলাম যে একটু খাবারটা খেয়ে নিই, কারণ ভিডিও করতে করতে আমার খাবার বরাবরই লেট হয়ে যায়। সো আমি শান্তরে বললাম তুমি একটু ক্যামেরাটা ধরো। সো ও তখন ক্যামেরা করতেছিল। সো আমাদের সাব্বির ভাইয়ের যেহেতু খাওয়ার সময় কোক লাগবেই, সো এই জন্য তিনি ওয়েটারকে বলে হচ্ছে 2টা কোক নিয়ে আসলেন। যেহেতু আমি কোক খাই না, সো ওনাদের 2টাই হয়ে যাবে। শান্ত বলতেছে তার নাকি কোক ছাড়া আসলে কাচ্চি খাওয়া জমে না, এই জন্যে সেও কাচ্চির সাথে কোক খাচ্ছে। এবং আমি বললাম ঠিক আছে, তাহলে পানির সাথে একটু কোক ঢেলে খাও, দেখো কেমন টেস্ট লাগে। তারপরে সে যে পানির সাথে কোক মিশালো, এবং সে খেয়ে দেখতেছে আসলে টেস্ট কেমন। আমি তাহলে আমারে কম দিছে ভাই, কম দিছে খবর দেখো। ও গরিবের মতো কি? জি ভাই, আজ গরিব বলে এইভাবে। হ্যাঁ, এটা পরিকল্পিত ছিল, কারণ হাসিব 2 দিন ধরে খায় না, বুঝছো? তার জন্য ওই পরিকল্পনা নিয়ে আসছে যে আজকে ও এখানে আসবে আর খাবে। আমাদের সবার প্লেটে খাবার আছে, বাট হাসিবের প্লেটে খাবার না, বুঝো নাই? তোমাদের প্লেটে এখন হামলা দিব। শান্ত বলতেছিল এটা আসলে গরুর হাড় না খাসির হাড়, কারণ এখানে তো লেখা যে গরুর মাংসের কোনো কিছু পাওয়া যায় না। সো আমি বলতেছিলাম এটা খাসির মাংসের হাড়, এটা নিঃসন্দেহে থাকতে পারো। আর এখানে কোনো গরুর মাংসের কোনো কিছু পাওয়া যায় না, যা পাওয়া যায় হচ্ছে মুরগি আর খাসি। সো আমাদের খাওয়া দাওয়া এখন শেষ, আমরা এখন সবাই হাত ধুয়ে চলে যাবো, কারণ অনেক লেট হয়ে গেছে, আমাদের অনেক রাত হয়ে গেছে। এবং আমাদের শান্ত তার গার্লফ্রেন্ডের সাথে কথা বলতেছে, লাভ ইউ টাভি বললো এই। সো
শেষে অবশ্য একটু লজ্জাও পাইলো জিজ্ঞেস করাতে। তো আমি বললাম ভাই সমস্যা নেই, করো করো, প্রেম করো, কারণ প্রেম করলে তো কেউ নিষেধ করতে পারবে না, তাই না? আমরা তো নিষেধ করতে পারবো না। সো এখন আমরা হচ্ছে রেডি হয়ে গেছি যাওয়ার জন্য, কারণ হাসিবেরও খুব তারা, বাসা থেকে ফোন দিচ্ছে, আমাকেও বাসা থেকে ফোন দিচ্ছে। আপনার মার্চের 15 তারিখ। না আসলে বাজারে তো ঢিল টান হয় অনেক সময়। হ্যাঁ আছে, কিছু সমস্যা আছে। রাত বেশি হওয়ার কারণে এটা আপনার যত রাত গভীর হবে তত ভিড় কমে যাবে। আপনার আপনার যত রাত হবে তত আপনার খাবারগুলো তো শেষ হয়ে যায়, যার কারণে এগুলো আপনার সীমিত হয়ে যায়। এটা আপনার নিচে বাজার আলাইপুর ধরে, নিচে বাজার আলাইপুর বাটার রোড। সো আজকে আমাদের স্পন্সর করেছে হচ্ছে শান্ত, যদিও সাব্বির ভাইয়ের স্পন্সর করার কথা ছিল, কিন্তু কোনো এক কারণে উনি করতে পারে নাই। সমস্যা নাই, নেক্সট টাইম অবশ্যই উনি স্পন্সরশিপ নিবে। সো আমাদের এখন পে করা শেষ, আমরা এখন বাসার উদ্দেশ্যে রওনা দিব। সো গাইজ, আমাদের ভিডিও আমরা এখানে শেষ করতেছি, এবং কাচ্চিটা খুবই ভালো লাগছে, যদিও আমরা হাফ প্লেট করে নিছি, কিন্তু ভাই হাফ প্লেট করে মনে হলে একটু বেশি দিছে কেন আমি বুঝতে পারতেছি না। ক্যামেরা দেখে বলতেছে ভালো করে খাবার টাবার দাও। যাই হোক, খাবারটা অনেক ভালো ছিল। যদি চান তাহলে আসতে পারেন হচ্ছে বাটার মোড়ে মৌচাক স্টার হোটেলে, তাদের আগে তার পাশেই। সো থ্যাংক ইউ ভিডিওটা দেখার জন্য।